আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদ বলছিলাম। আপনাদেরকে আজকে দেখাবো মার্সেলের ফ্রিজ। আপনারা দেখেন 348 লিটার মার্সেল আমাদের এলাকায় ইনভার্টার সিস্টেম এবং নন ইনভার্টার সিস্টেম ফ্রিজ দেখাইতে পারবো এবং ড্রয়ার ছাড়া। এটা কালার পাবেন তিনটা কালার হইলো তিনটা কালারের তিনটার তিন প্রাইস, সেম প্রাইস না, মডেল এক, ডিজাইন আলাদা। এই ডিজাইনের জন্য রেটে কম বেশি আছে। ইনভার্টার এটা হচ্ছে GDH মডেল, এটা 348 লিটার। এটার প্রাইস আছে আপনার লাগে 50,190 টাকা। এটা দেখতে পারেন উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপ 60-40 আর কি, ডিপ পাবেন 40%, 60% নর্মাল পাবেন। এটা নর্মালিতে বেশিরভাগ ব্যবহার করে, যেমন বাসা বাড়িতে, যেমন আবার দোকানে ব্যবহার করে। দোকানে 7-Up রাখতে হয় পানি টানি। এবং একটা ভেজিটেবল বক্স পাবেন, একটা বক্স পাবেন, একটা ফল টল রাখতে পারবেন, তরকারি রাখতে পারবেন। ওটা থার্মোস্টার। এবং এর নর্মালে আপনার সুন্দর সেলফ পাইতেছেন। এটা 348 লিটার। এটা ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ সাশ্রয়। আপনার 72 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও আপনার খাবার গন্ধ হবে না, খাবার নষ্ট হবে না। এটা ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করছে এবং স্টেবিলাইজার মেশিন লাগবে না, স্টেবিলাইজার মেশিন ভিতরে সেট করা আছে। এখন আমরা দেখাবো 348-এর GDX মডেল। এটা হচ্ছে GDX, এটা বর্ডার সিস্টেম GDX মডেল। এটাও ইনভার্টার সিস্টেম। এটার প্রাইসটা আপনি পাবেন আরও কমে, সেটার প্রাইসটা আমরা লাগানো হয়নি। মালটা যেহেতু আজকে ডিসপ্লে করছি, এখনও আপনার লগে রেটটা লাগানো হয়নি। রেট আরও 1000 টাকা কম হবে, এটার তুলনায় এটা 1000 টাকা কম হবে। এটার আপনার আবার আরেকটা সুবিধা পাবেন, ডিপেও পকেট পাবেন, নর্মালও পকেট পাবেন। পকেটের সুবিধা হচ্ছে আপনার দেখা গেছে বাচ্চা কাচ্চার দুধ টুধ রাখতে গেলে দেখা গেছে এখানে মাংস থাকে, মাংসের সাথে এটার সাথে কোনো জড়াবে না, আলাদা থাকবে। এবং আপনার লগে পানির বোতল টোতল রাখতে পারবেন, এটাই সুবিধা। আর এটা হচ্ছে আপনার ইনভার্টার ছাড়া, আপনার লগে GDH মডেল, এটার মডেল সেম মডেল, কিন্তু এটা ইনভার্টার ছাড়া। এটারও আপনার ডিপের সেলফ পাবেন, এটা আপনার আইসটিরে আছে, ডিমের খাসি আছে। এগুলো আপনার যেমন অন্যান্য কোম্পানির ফ্রিজ ব্যবহার করলে যেমন খাবারে গন্ধ আসে, দুর্গন্ধ হয়, খাবার টেস্ট কমা জায়গা, আমাদের এই মার্সেল ফ্রিজে আপনার খাবার কোনো গন্ধ হবে না এবং অ্যান্টি ফানগাইস মুক্ত। এবং এই গ্যাসকেটটা, আগে যেমন এই গ্যাসকেটটা খোলা যাইতো না, ফিক্স ছিল, এই গ্যাসকেটটা শক্ত হয়ে যেত, শক্ত হয়ে গেলে সেক্ষেত্রে এই গ্যাসকেটটা কোনো কাজে লাগতো না, অটোমেটিক ফাইটা যাইতো, হাওয়া লিক হয়ে আপনার মালামাল অথবা তেলাপোকা ঢুকতো, তেলাপোকা ফিকরা ফ্রিজের ভিতরে যুক্ত। কিন্তু আমাদের এই মার্সেল ফ্রিজের এই গ্যাসকেটটা অনেক মুলাম, সলভ, এবং ওয়াশ করতে পারবেন আপনি। ওয়াশ করে আবার এইভাবে খুলে আবার আপনি এইভাবে লাগাই দিলে হয়ে যাবে। এখন দেখাইলাম আপনাদেরকে 348-এর মার্সেলের ফ্রিজ। এখন দেখাবো আপনাদেরকে, বলবো এটার ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে। এটা 12 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাবেন। 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে চেঞ্জিং গ্যারান্টি আছে। সারা বাংলাদেশ যেখানে যাবেন সেখান থেকে সার্ভিস পাবেন, হোম সার্ভিস, আপনার বাসায় কোম্পানির লোক যাবে। আমাদের এই 348 লিটার ফ্রিজে আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার কম্প্রেসারের পিছনে যে ব্যাক সাইডে আপনার সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি একটা কাভার দেওয়া আছে। সেটাতে আপনার তেলাপোকা, ইঁদুর যায় যেমন তার কাটবে, ফ্রিজের আপনার লগে কোনো সমস্যা করবে, পাইপ কাটবে, ওই ধরনের কোনো স্কোপ নাই। এবং আপনি কাভার সহ পাবেন, 100% কাভার, কোনো ইঁদুর তেলাপোকা ঢোকার কোনো স্কোপ নাই। আমাদের মার্সেল ফ্রিজের সাথে আপনি পাইবেন আকর্ষণীয় গিফট পাবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। আমরা পাইকারি সেল করি, এই জন্য ডিসকাউন্টটা গোমর রাখতেছি। আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে বলার চেষ্টা করব কত পার্সেন্টেজে দেওয়া যায়। আমরা এর আগেও মার্সেলের ফ্রিজের অনেকগুলো ভিডিও করছি, আমরা ভিডিওর মাধ্যমে অনেক ভালো রেজাল্ট পাইছি এবং আপনাদের ভালো পাইছি। যেমন আপনারা আসবেন, আইসা আমাদের চৌধুরী ইলেকট্রনিক্সে আসবেন। আমাদের চৌধুরী ইলেকট্রনিক্সের ঠিকানা হয়েছে ট্রাস্ট ব্যাংকের নিচে, হ্যাপি জেনারেল হাসপাতালের পাশে, বগাবাড়ি, বাইপেল, আশুলিয়া, ঢাকা। তা আসবেন, ভিডিওটা দ্রুত শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং আপনারা ভালো থাকবেন আশা করি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।